চল্লিশটা বৈশাখ আমি খরচ করেছি তোমাকে বানাবো বলে, চল্লিশটা বর্ষা আমি খরচ করেছি তোমার হাসির পিছনে থাকা বিষাদকে ধরবো বলে, চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি তোমার গ্রীবার অহংকারকে চুম্বন করব বলে। আমি কুমোরপাড়ার কুমোর, পুজোর সময় তোমার পায়ের কাছে আমার নাম লেখা থাকে, শিল্পী প্রশান্ত পাল। আমি প্রশান্ত নই, আমি অশান্ত নই, আমি সর্বশান্ত হয়েছি তোমাকে নির্মাণ করি। প্রথমে তুমি ছিলে আমার মেয়ে, বিজলির জানু যখন ধীরে ধীরে মাটির জাহ্নবী হয়ে উঠত, বিজলির বক্ষ যখন হয়ে উঠত পাথরের মতন সর্বভূতে সংস্থিতা, তোমার চোখ যখন হয়ে উঠত আমার মেয়ের চোখ, তখন আমি লোভ বর্জন করে হয়ে উঠতাম মীর বাবা। তোমার পিঠ বানাতে বানাতে মাটি দিতে দিতে আমি হয়ে উঠেছি তোমার গোপন প্রেমিক। তোমার পিঠে মধ্যরাতে খুব গোপন চুম্বন করে বলেছি, তোমাকে আমি ছাড়বো না, তোমাকে আমি কিছুতেই ছাড়বো না, তোমাকে আমি আমেরিকায় যেতে দেব না, মাত্র ওই কটা ডলারের জন্য তোমাকে আমি দিয়ে দিতে পারি না। তোমার চুল যখন হয়ে উঠল নৈরিতের কালো মেঘ, তোমার চোখ যখন হয়ে উঠল অবগাহন, তোমার ঠোঁট যখন হয়ে উঠল ভাসান, কোনোদিন আমি তোমাকে দশ হাত দিতে চাইনি, বাধ্য হয়ে দিয়েছি, কেননা তুমি আমার জ্বরের সময় আমায় জল ভর্তি দিয়েছ, সেই দুটো হাতে তুমি আমার মা, আমার মাতৃরূপ অনুসংস্থিতা। তোমাকে এই খোলা চিঠি লিখে গেলাম, মাটি মাখতে মাখতে আমি নিজেকে গুলে মিশাতে মিশাতে তোমাকে বানাই। আমার এই আঙুলগুলো যদি না থাকত জানো তুমিও থাকতে না। আমার চল্লিশটা ফাল্গুন, আমার চল্লিশটা বৈশাখ শুধু খরচ করেছি একবার চোখ ভরে তোমায় দেখবো বলে। ওরা যখন তোমাকে এসে লড়িতে তোলে জানো জানো তখন আমার বুক ফেটে যায়। কোন বাবা চায় তার মেয়েকে লড়িতে তুলতে, কোন প্রেমিক চায় তার পার্বতীকে লড়িতে তুলে দিতে, কোন ছেলে চায় তার মাকে লড়িতে তুলে দিতে। আমি শিল্পী হতে চাই না, আমি নাম করতে চাই না, ডলার যা পেয়েছি ফিরিয়ে দিলাম পৃথিবীকে। আমি তোমার নৈরিতের কালো মেঘ হয়ে থেকে গেলাম, আমি তোমার নৈরিতের আলো মেঘ হয়ে থেকে গেলাম। ইতি প্রশান্ত।
সবাইকে জানাই শুভ বিজয়া দশমীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা।